ভারতের উত্তরাখণ্ডে বরযাত্রীবাহী একটি বাস খাদে পড়ে ২৫ জন নিহত হয়েছেন। আহত হয়েছেন আরও ৪০ জন। উত্তরাখণ্ডের পাথর ঘাওয়াল এলাকায় গত রাতে এই দুর্ঘটনা ঘটে বলে জানায় পুলিশ। রাজ্যের পুলিশ প্রধান অশোক কুমার গণমাধ্যমকে জানান, ২১ জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। আহতদের দুর্ঘটনাস্থলের কাছের একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানান তিনি। এক টুইটে এই ঘটনাকে হৃদয় বিদারক আখ্যা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। बस हादसा हुआ और अब ये जानकारी मिला है और